জ্বলছে পৃথিবীর ফুসফুস অ্যামাজন অরণ্য। দাউ দাউ করে জ্বলছে পৃথিবীর ফুসফুস, কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে আকাশ। অথচ এত বড় অগ্নিকাণ্ডের খবর বিশ্বের সব জায়গার মানুষ এখনো জানেনই না। গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে জ্বলছে অ্যামাজনের বিস্তীর্ণ এলাকা। ব্রাজিলের স্পেস রিসার্চ সেন্টার জানিয়েছে সাম্প্রতিককালে এই নিয়ে ৭২,৮৪৩ বার আগুন লেগেছে অ্যামাজনের গভীর জঙ্গলে, যার ফলে অ্যামাজনের বিস্তীর্ণ এলাকার প্রবল ক্ষতি হয়েছে। দক্ষিণ আমেরিকার বৃষ্টির ছায়া অরণ্য অ্যামাজন পৃথিবীর 20% অক্সিজেন সরবরাহ করে। তাই জন্য আমরা অ্যামাজনকে পৃথিবীর ফুসফুস বলে থাকি অনেকে। তবে এবারের ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পৃথিবীর ফুসফুসের ব্যাপক ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে। অ্যামাজনের বিস্তীর্ণ অংশ ধ্বংস হলে বিশ্বের জলবায়ুর ওপর প্রবল প্রভাব পড়তে পারে। ব্রাজিলের অ্যামাজনস, রন্ডোনিয়া, পাড়া ও মাতোগ্রাসো এলাকায় বিস্তীর্ণ আগুন ছড়িয়ে পড়েছে বলে খবর সূত্রে জানা গেছে। বৃষ্টির ছায় অঞ্চল হওয়ায় বছরের বেশিরভাগ সময় এই জঙ্গলে আর্দ্রতা বজায় থাকে। তবে জুলাই আগস্ট মাসে অ্যামাজনের আবহাওয়া কিছুটা শুষ্ক হয়ে ওঠে। তবে স্থানীয় পরিবেশবিদদের ধারণা এই আগুন কিন্তু প্রাকৃতিক কারণে নয়, দাবানল কিন্তু নয় এই আগুন, বরং অ্যামাজনের এই আগুনের পিছনে রয়েছে মানুষের ষড়যন্ত্র। ব্রাজিলের মানুষের ষড়যন্ত্র রয়েছে এই আগুনের পিছনে। ব্রাজিলের মানুষরা চায় যে চাষ ও আবাসের জন্য জমি, তাই জন্যই স্থানীয় লোকজন জঙ্গলের গাছ কাটা ও আগুন ধরানো শুরু করেছে বলে জানা যায়। প্রচুর দিন ধরে অ্যামাজনের কাঠ বিভিন্ন জায়গায় পাচার হচ্ছিল, তার সম্বন্ধে ব্রাজিলের যিনি প্রেসিডেন্ট তিনি কোনো পদক্ষেপ নেননি। এটি অনেক খবরেই উঠে এসেছে। জার্মানি আর নরওয়ে $60 মিলিয়ন দিতে চেয়েছে এই সমস্যার সমাধানের জন্য। বিভিন্ন রকম এনজিওকে দিতে চেয়েছে, কারণ সরকার এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না। সমস্ত রাষ্ট্র থেকে এখন প্রেসার দেওয়া হচ্ছে ব্রাজিলকে যাতে এরকম কাণ্ড না হয়। ছবি এবং ভিডিওগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে কি ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখানে বলা হয়েছে এমনভাবে আগুনটা ছড়িয়ে পড়ছে যাতে প্রত্যেক ঘন্টায় দুটো বড় বড় ফুটবল মাঠের মতো অঞ্চল ধ্বংস হয়ে যাচ্ছে। গাছ তো অবশ্যই, বিভিন্ন রকমের রেয়ার পশু পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে এই আগুনের ফলে। পরিবেশে প্রচণ্ড প্রকোপ পড়তে চলেছে এই পরিস্থিতি। এই মাত্র আরেকটি নতুন আপডেট এলো যে অ্যামাজনে বৃষ্টি শুরু হয়েছে। জানি না আদৌ এটা ফেক ঘটনা নাকি সত্যি সত্যি, তবে যদি অ্যামাজনে বৃষ্টি শুরু হয় তবে আগুনটা হয়তো খুব তাড়াতাড়ি নিভে যাবে। প্রকৃতি নিজেই প্রকৃতির সন্তানদের বাঁচাচ্ছে। চলুন প্রে করি অ্যামাজনের জন্য।